মাঝে মাঝে ফোনের ভলিউম বাটন এতটাই ডিস্টার্ব করে যে মাটির সাথে এটাকে ঠেসে ধরেও ভলিউম বাড়ানোর কোনো উপায় হয় না। এতটাই ঝামেলা করে এই ভলিউম বাটন। তো এটা কম বেশি সবারই হয়ে থাকে। এটা সলভ কিভাবে করবেন? তো এটা আমারও হয়ে থাকে। অলরাইট গাইস, এই কাজটা করতে হলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন ভলিউম বুস্টার। তো আমি সার্চ অপশানে চলে আসলাম, এখানে লিখে নিব ভলিউম বুস্টার। তো এত কিছু লেখার দরকার নেই, জাস্ট শুধু লিখবেন ভলিউম বুস্টার। ওকে, তো এরপর অ্যাপসটাকে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন ভলিউম 53 পাচ্ছেন। এটা হচ্ছে আমার ফোনের অরিজিনাল ভলিউম। আর ভলিউম যখন বুস্ট হবে তখন এখানে ভলিউম ইজ অন এটা লেখাবে, বুস্ট ইজ অন এই লেখাটা চলে আসবে নোটিফিকেশন বার যখন আপনি উপর থেকে নিচে নামাবেন। তো এটা সর্বোচ্চ কত দিয়ে রাখবেন বুস্টটা? এখানে মেন ব্যাপার হচ্ছে বুস্ট। এই যে বুস্ট লেখা আছে সবার নিচে, আর যেটা এখন আমি কমাচ্ছি বাড়াচ্ছি এটা হচ্ছে ফোনের ভলিউম। আর নিচে যে বুস্টের লেখা দেখতে পাচ্ছেন 0%, এটাকে সর্বোচ্চ আপনি 40% এর ওপর দিবেন না। এই যে বুস্ট লেখা আছে আমি আবারও বলছি, এটা 40%-এর উপরে কোনো সময় দিবেন না। আমি বলবো সবসময় 30 অথবা 35 এটাই দিবেন, এর বেশি দিতে যাবেন না। যখনই 40-এর উপর দিতে যাবেন তখনই আপনার স্পিকারটা কেটে যাবে। কারণ আপনার যদি বিশ্বাস না হয় একবার আপনি গান প্লে করে দেখতে পারেন। আপনার ফোনের ভলিউম দিয়ে বুস্ট যে অপশান আছে এই বুস্ট ভলিউমটাকে আপনি 30 থেকে 35-এর মধ্যে নেবেন, দেখবেন আসলে কী পরিমাণে সাউন্ড বেড়ে যায়। তো যাদের ফোনে এই সমস্যা ছিল আর হবে না কখনো।